এটারে কি বলে? হাসি। নবী শিখিয়েছেন তোমরা যখন হাসি দাও তখন আলহামদুলিল্লাহ পড়ো। আপনারা পড়েন কিনা বলেন? পড়েন কিনা বলেন? একদল সেকুলার বুদ্ধিজীবী, পশ্চিমী দুনিয়ার একদল নাস্তিক বিশেষজ্ঞ বিজ্ঞানী, তারা বলল আমার হাসি আমি দেব, যেমনি ইচ্ছা তেমনি দেব। আমি হাসি দেওয়ার পরে কি আলহামদুলিল্লাহ পড়বো না নাউজুবিল্লাহ পড়বো, এটা আমার ব্যাপার। কিন্তু ইসলামের নবী এখানেও দখল দিছে যে হাসি দিলে আলহামদুলিল্লাহ পড়ো। আরেক দল বিজ্ঞানী বিশেষজ্ঞ দেহ বিজ্ঞানী, তারা বলেন আরে এই নবী সেই নবী নয়, এই নবী এমন এক নবী, এই নবী এমন এক সুপারম্যান অফ দা ওয়ার্ল্ড, জগতের সর্বোচ্চ মানব, যিনি জীবনের যেখানে যতটুকু যেভাবে যা যা বলেছেন আজকের সায়েন্স আজকের বিজ্ঞান সেটাতে ঢুকে গবেষণা করার পরে সেখানে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। তাইলে কি করতে হবে? ইসলামের নবী যে বলছে হেচ্ছ হাসি দিলে আলহামদুলিল্লাহ পড়ো, তাইলে হাসি এটার মধ্যে কি কর? ওরা হাসির উপরে একাধারে 12 বছর এক যুগ গবেষণা করেছে। হাসির উপরে গবেষণা করে তারা যে রেজাল্ট পেয়েছে বলবো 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 মানুষ যখন নিঃশ্বাস নেয়, শ্বাস প্রশ্বাস ফেলে, তখন তার নিঃশ্বাসের বাতাসের সাথে অক্সিজেনের সাথে লক্ষ লক্ষ কোটি কোটি রোগ জীবাণু ভাইরাস এগুলা বাতাসের সাথে তার দেহের ভিতরে ঢুকে প্রথমে ফুসফুসে বাসা বাঁধে, তারপরে হার্টে বসে, তারপরে বাল্বে বসে, তারপরে লিভারে বসে। এইভাবে প্রত্যেকটা অঙ্গের বহিরাবরণে এই রোগ জীবাণুগুলো বসে বাসা বাঁধে। আস্তে আস্তে তারা সেখানে শিকড় গাড়ে এবং কঠিন রোগের সৃষ্টি করে, যার জন্য আল্লাহ বান্দাকে হাসি দিয়েছেন। আল্লাহর একটা নেয়ামত। হাসিতে যেই বাতাসটা নাক দিয়ে মুখ দিয়ে বের হয়, এই বাতাসটার স্পিড শুরু হয় আপনার প্রোস্টেট গ্ল্যান্ড থেকে, সেখান থেকে কিডনি, সেখান থেকে লিভার, লিভার থেকে হার্ট, হার্ট থেকে বাল্ব থেকে ফুসফুস। আমি কি বুঝাতে পেরেছি? নিচের থেকে উপরের দিকে এত জোরে বাতাসটা নাক মুখ দিয়ে বের হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে বলেছে, স্বীকার করেছে, এই বাতাসটার গতি ঘন্টায় 90 থেকে 150 কিলোমিটার। 10 নম্বর সিগন্যালের বাতাস, সোজা কথা। 10 নম্বর মহাবিপদ সংকেতের বাতাস। এই 150 কিলোমিটার বেগে বাতাসটা যখন হাড় থেকে, বাল্ব থেকে, ফুসফুস থেকে, লাংস থেকে এইভাবে বের হয়, তখন যত লক্ষ লক্ষ রোগ জীবাণু সেখানে বাসা বেঁধেছিল হাসির সাথে সব বের হয়ে যায়। যার জন্যে নবী বলছেন হাসি দিয়েছ ভাইরাস বের হয়ে গেছে। আল্লাহ শুকর করো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এইটার মধ্যে বিজ্ঞান আছে, স্বাস্থ্য আছে, মানবতা আছে, ট্রেনিং আছে, প্রশিক্ষণ আছে। এই নবী এমন নবী যিনি বেদরকারে একটা কথাও বলেন। আজকে বিজ্ঞান যে শাখায় ম্যাচিউরড হয়েছে, আধুনিক বিজ্ঞান মডার্ন সায়েন্সের যে শাখাগুলো আজকে পূর্ণতা পেয়েছে, আল্লাহর কসম, আল্লাহর দোহাই, বিজ্ঞানের প্রত্যেকটা গবেষণা কোরআনে এসে মিলে যাচ্ছে, রাসূলের সিরাতের আদর্শে এসে মিলে যাচ্ছে।